আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে এক ব্যাক পেন পেশেন্ট নিয়ে কাজ করতেছি। আমরা তাকে chiropractic অ্যাডজাস্টমেন্ট থেরাপিটা দিব। আমি তাকে অ্যাসেসমেন্ট করে নিয়েছি, তার এই সাইডে শর্ট আছে। আমরা তার আসলে কোথায় থেকে ট্রিটমেন্ট শুরু করব সেটা জানার চেষ্টা করব। লাইক দিস, আমরা মাস্টার্ড প্রসেস প্রেশার দিলাম। এখন যেহেতু তার আমরা মাস্টার প্রসেস কারেকশন করার পরে দেখলাম যে পা ব্যালেন্স হয়ে যাচ্ছে, তাহলে আমাকে ট্রিটমেন্ট দিতে হবে কোথায় থেকে, C0 C1 থেকে শুরু করে ক্র্যানিয়ামটা আমাকে ফার্স্ট কারেকশন করতে হবে। আর একটু উপরে উঠে আসেন, এই যে বাবা, হ্যাঁ দেখেন তো এটা ব্যথা কত কেমন, এটা ব্যথা কেমন, এটি বেশি ব্যথা। মজার ব্যাপার যে টেন্ডারনেস যেখানে ফল্ট আছে সেখানে টেন্ডারনেস পাবো। যেহেতু আমরা মাস্টার্ড প্রসেসে টেন্ডারনেস পাচ্ছি, দেখেন এটাতে পেইন, এটাতে কিন্তু নো পেইন। তাহলে ফার্স্ট কারেকশন আমার এটা। সুন্দর, রিল্যাক্স হয়ে থাকেন, মাথায় ইজি, ছেড়ে দেন আমার হাতের পরে, হ্যাঁ ছেড়ে দেন, রিল্যাক্স। ছেলে মেয়ে তো সবাই ছোটো ছোটো, তাই না? শক্ত করবেন না। কোথা থেকে আসছেন, বাসা থেকে না কোথা থেকে? কথা বলেন। বাসা কোথায় আপনার? হরিয়ান। আমরা ফার্স্ট কারেকশন করলাম C1 C0 C1। এবার দেখেন ব্যথাটা, ব্যথা লাগে? ব্যথা লাগে না, তার মানে কারেক্ট হয়ে গেছে। এবার আমরা ক্রেনিয়ামটা দেখি, এখানে ব্যথা আছে DU20, এই রাতে একটু পেইন থাকবে, অল্প ব্যথা থাকে। রাত্রে ঘুমায়? রাত্রে ঘুমায় না। এই যে মাস্টার DU20, এই জায়গায় যদি আপনি প্রেশার দেন তাহলে পেশেন্টের অনেক সুন্দর ঘুম আসবে এবং অনেকটা ভালো ফিল করবে। দেখেন ইমব্যালেন্সটা এখানে, তা ব্যথা করতে পারে তার কোমরে। ওকে, আচ্ছা এবার আমরা TM জয়েন্টটা দেখি, টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট। হা করেন তো বাবা, হা। কোন সাইডে ব্যথা? বন্ধ করেন। কোনটা পেনফুল, এটা না পাশে, বাম সাইড না ডান সাইড? বলেন। বাম সাইড। তার মানে যেখানে ডিসফাংশন, দেখেন ক্রেনিয়াম, তাহলে ক্রেনিয়াম প্রবলেম, TM জয়েন্টও এর সাথে ইনভলভ হবে। হ্যাঁ, তাহলে C0 C1 যদি ইনভলভ হয় তার সাথে ক্রেনিয়াম এবং TM জয়েন্ট ইনভলভ হবে, দেন তার এখানে পেইন আছে। তাহলে যেহেতু এখানে তার ম্যাসেটার আছে উইথ, এর মধ্যে টেরিগয়েড, ল্যাটারাল মিডল টেরিগয়েড মাসেল আছে, এই মাসেলগুলোকে আমরা রিলিজ করব কিভাবে? ঠিক আঙ্গুলটা ভিতরে ঢুকে উপরে নিচে জাস্ট মোবিলাইজ করবো। আপনি আপনার আঙ্গুলটা নিয়ে উপর নিচ করবেন। আমরা কি করি, একটা টিস্যু হ্যান্ড গ্লোভ দিয়ে জাস্ট মোবিলাইজ করে দিই। এছাড়াও আমরা ম্যানিপুলেশন দিতে পারি এখানে। হ্যাঁ, আমরা একটা ম্যানিপুলেশন দেবো। হা করেন, ছাড়েন, ছেড়ে দেন, মুখ বন্ধ বাবা, হ্যাঁ, আর রিল্যাক্স, ইজি, শক্ত না, শক্ত না, রিল্যাক্স, সুন্দর একদম ম্যানিপুলেশন, শক্ত না, নেন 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 নেন, কাট করে উঠবে। হ্যাঁ, এবার হাঁ করে দেখেন তো বাবা, পেইন লাগে? ব্যথা আর ব্যথা লাগে না। ওকে, আমরা এছাড়াও অন্যান্য ভার্টিব্রাগুলোকে একটু পালপেশন করে দেখি কোনো পেইন টেন্ডারনেস পাই কিনা। ব্যথা লাগে? এইখানে ব্যথা লাগে। ওকে, C2 3 দেখি, জি রাখেন, ইজি, রিল্যাক্স। হ্যাঁ, ওকে, কি হলো? এখন লাগে? হ্যাঁ লাগে, এটা এটা এবারে এই সাইডটা লাগে, রাখেন, ইজি ইজি। ওকে, কি হলো? হ্যাঁ, ইজি, রিল্যাক্স। ওকে, লাগে এটা? কোনটা এটা? C4 C5 C5, এটা পেনফুল, তাই না? গুড, মাথাটা তোলেন। না না না, মাথা তোলার দরকার না, আমি যে ভেতরে রাখছি, জি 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 জি, আপনার কিছু করার দরকার না, কিছু করার দরকার না বাবা, শক্ত করে লাগবে। আরে কি মুশকিল। ওকে, হয়ে গেছে। তো আমরা ব্যালেন্স করে দেখলাম, মোটামুটি ব্যালেন্স। এবার আমরা লাম্বার কারেকশন করবো। হ্যাঁ, ইজি। এবার আমরা কারেকশন করব হোল লাম্বার স্পাইন। লাম্বার স্পাইনটা ইজি বাবা, রিল্যাক্স। হ্যাঁ, আমরা এখন টোটাল হোল স্পাইনটা L3 4 5 থেকে শুরু করে T1 অর্থাৎ
টিএল জাংশনটাকে আমরা ফার্স্ট কারেকশন করব। হ্যাঁ, ইজি ইজি, শক্ত না, নিঃশ্বাস নেন, ওকে, খাটাস, হ্যাঁ, শক্ত না, ওকে। এবার আমরা ঠিক টিএল জাংশন, থোরাসিক এবং লাম্বার, ইজি বাবা। হ্যাঁ, নিঃশ্বাস নেন, নিঃশ্বাস নেন, ইজি ইজি, নিঃশ্বাস, ওকে। আমরা এটা কারেকশন করেছি। এবার আমরা যেহেতু দেখব তার পিআই ইলিয়াম ছিল, হ্যাঁ, পোস্টেরিয়র ইনফেরিয়র, এইটা ইলিয়ামটা কারেকশন করবো। দেখি বাবা, এবার সোজা হন, আর একটু পিছন, আমার দিকে আছে শোন, আমার দিকে আছে শোন, আর একটু পিছিয়ে সরে যান। হ্যাঁ, ওকে, জাস্ট পিআই কারেকশন, ওকে। এটা ধরেন, ইজি, শক্ত না, শক্ত না, শক্ত না, পিআই কারেকশন, ওকে, নিঃশ্বাস। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করতে চাই। সেটা হলো, আমরা যারা কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট থেরাপি দিয়ে থাকি, কাইন্ডলি আপনারা বাসায় এইভাবে ট্রাই করবেন না, কেননা এটা অনেক এক্সপার্টনেসের একটা ব্যাপার। আমরা কিন্তু প্রপার ডায়াগনোসিস করে দেন আমরা কারেকশন করি। বাট আপনার একটা ভুলে দেখলেন যে আমরা এইভাবে ঘাড় মোটকে দিচ্ছি বা কোমর ফুটাই দিচ্ছি, ব্যাপার আমরা কিন্তু ফুটাই না, এটাকে কারেকশন করি। অর্থাৎ এই ভার্টিব্রাগুলো রোটেশন হয়ে থাকে, এগুলোকে আমরা বিভিন্ন ডিরেকশনে কারেকশন করি। সুতরাং এটা দেখে আপনারা কেউ কাইন্ডলি বাড়িতে একা একা ট্রাই করবেন না, করলে আপনার হিতের বিপরীত হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। ওকে, ধন্যবাদ সকলকে।